নমস্কার বন্ধুরা। 29শে আগস্ট বিদ্রোহী কবি, সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলামের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শিকা সংগ্রহের নতুন আয়োজন অঞ্জলি লহমর। কাজী নজরুল ইসলাম একাধারে যেমন ছিলেন বীর যোদ্ধা, সাহসী পুরুষ, অন্যদিকে তিনি ছিলেন কবি, প্রেমিক এবং গীতিকার। 18 বছর বয়সে ইনি প্রথম মহাযুদ্ধের জন্য গঠিত বাঙালি পল্টনে যোগদান করেন এবং হাবিলদার পদে উন্নীত হন। সেনানিবাসে থাকার সময় তিনি 1326 বঙ্গাব্দের শ্রাবণ মাসে তাঁর প্রথম কবিতা মুক্তি প্রকাশ হয়। রবীন্দ্র প্রতিভা যখন মধ্যাহ্ন ভাস্করের দীপ্তি নিয়ে বলাকা পুরবীর যুগে বাংলা সাহিত্য গগনকে আচ্ছন্ন করেছে, সেই সময় নজরুলের আবির্ভাব এবং সাদর স্বীকৃতি এক বিস্ময়কর ঘটনা। আর শিকা সংগ্রহের পক্ষ থেকে শিকা সংগ্রহের শুভানুধ্যায়ী এবং বন্ধুদের নিয়ে কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা গানে কবিতায় তাঁকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি, তাঁকে আমরা প্রণাম জানাই। আমাদের নিবেদন অঞ্জলি লহমর। এখন সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী অঞ্জনা রায়। আছো
কবি কাজী নজরুলের কণ্ঠ ছিল বড় বেশি সোচ্চার, প্রচণ্ড ও বলিষ্ঠ। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তাঁর বিদ্রোহী মনোভাব যে প্রবলতায় প্রকাশ পেয়েছিল, সেই আকস্মিক বজ্রনাদই পাঠক সাধারণের মধ্যে চমক সৃষ্টি করেছিল। তাঁর কবিতায় স্বাদেশিকতাবোধ, সাম্যবাদ এবং বিদ্রোহী চেতনা যে ভাষায় রূপ পেয়েছে, তার ফলেই তিনি আজ বিদ্রোহী কবি। তিনি ছিলেন সাম্যবাদী কবি। সমসাময়িক পুরুষতান্ত্রিক সমাজের নারী বিদ্বেষী মনোভাবের বিরুদ্ধে তীব্র ভাষায় বিদ্রোহের সুরে তিনি প্রতিবাদ করেছিলেন তার নারী কবিতাটির মধ্য দিয়ে। তিনি সমাজের নারী পুরুষের সমান অধিকারে বিশ্বাসী ছিলেন। এখন নারী কবিতাটি পাঠ করে শোনাচ্ছেন শিল্পী শ্রীমতী স্মৃতি ঘোষ। নারী সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান, যে নর নহে নারী নহে, ক্লিপ সে, তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে। এই বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু, গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তাজ মুমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে বিশ্বের জ্বালা তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বাড়িবাহ। দিবসে দিয়েছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ, পুরুষ এসেছে মরুত্রিশালয়ে, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হাল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নর বহে হাল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহীয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের পাশে লিখিয়া রেখেছে কেবা। কোন কালে একা ক্ষণিকে জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়েছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে অধিক হৃদয় ঋণ। সে যুগ হয়েছে বাসি, যে যুগ পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি, কাহারও উঠিছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারই রচা এ কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোনো মর্তের জীব, অন্যেরই যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। স্বর্ণরূপ অলঙ্কারের যক্ষ পুরীতে নারী করিলে তোমা বন্দি, বলো কোন সে অত্যাচারী। আপনারে আজ প্রকাশের তব নাই স্নেহ ব্যাকুলতা,
আজ তুমি ভীরু হারালে থাকিয়া নেপথ্যে কও কথা, চোখে চোখে আর চাহিতে পারো না, হাতের লুরুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল। যে ঘুমটা তোমা করিয়াছে ভীরু, ওরাও সে আবরণ, দূর করে দাও দাসের চিহ্ন যেথা যত আভরণ। সেদিন সুদূর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়। কবি নজরুলের পরিচয় শুধু তিনি বিদ্রোহী কবি নন বা তিনি সাম্যবাদী কবি নন, তিনি একাধারে প্রকৃতির প্রেমিক, সৌন্দর্য পিপাসু এবং পরম ভক্ত। তার গান এবং কবিতার মধ্য দিয়ে তা প্রকাশ পায়। এমনই একটি গানের মধ্য দিয়ে আমরা তাকে আজ স্মরণ করি। সঙ্গীত পরিবেশনে শিল্পী অঞ্জনা রায়। সমাজের প্রতি স্তরের নারীদের প্রতি তাঁর
ছিল অগাধ শ্রদ্ধা ও ভক্তি। তার বিদ্রোহী ও প্রতিবাদী মনোভাব সমানভাবে সোচ্চার ছিল সমাজ থেকে দূরে সরিয়ে রাখা পতিতা নারীদের প্রতিও। বারাঙ্গনা কবিতাটির মধ্য দিয়ে তার সেই মনোভাবের প্রকাশ পাওয়া যায়। এখন বারাঙ্গনা কবিতাটি আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছেন শিল্পী শ্রীমতী শুভা ঘোষ। কবি কাজী নজরুল ইসলামের বারাঙ্গনা। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতুও গায়ে? হয়তো তোমার স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদের মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচি পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানিন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাঁদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারদ জবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ভিন্ন নহে, ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছি বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে, মা মেরি হতে পারে দেবী। তোমরাও কেন হবে না পূজ্যা, বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি? তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, ১৫০ কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কামব্রতী পুত্র কন্যা কামনা করিল? কয়জন সৎসতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আঁতুরে জন্মে মরে? সেরে পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নর নারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়। বাংলা সাহিত্য, কবিতা এবং গানে তিনি আজও চিরস্মরণীয়। তাঁর মৃত্যু ৪৪ বছর পরেও আমরা তাকে সমানভাবে স্মরণ করি। সত্যিই তো, তোমার মহাবিশ্বে কিছু হারায় নাকো প্রভু, কিছু হারায় নাকো প্রভু। সঙ্গীত পরিবেশনে শিল্পী ত্রিদিশা দত্ত। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু, তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু। আমরা অবোধ অন্ধ মায়ায়, তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না কভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু। তোমার মতো তোমার ভুবন চির
চিরপূর্ণ হে নারায়ণ, দেখতে না পায় অন্ধ নয়ন, তাই এ দুঃখ প্রভু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। ঝরে যে ফুল ধুলায় জানি হয় না কভু হারা, ওই ঝরা ফুলে নেয় যে জনম, তরুণ তরুর চারা জানি হয় না কভু হারা। ঝরে যে ফুল ধুলায় জানি হয় না কভু হারা, ওই ঝরা ফুলে নেয় যে জনম, তরুণ তরুর চারা জানি হয় না কভু হারা। হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা। হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা। আমার কাছে নাই তাহারা, হারাইনি তো তবু। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো কভু। আমরা অবোধ অন্ধ মায়ায়, তাই তো কাঁদি প্রভু, কিছু হারায় না কো কভু। তোমার মহাবীর